ওয়েলকাম ফ্রেন্ডস, আম্রপালির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি চিকেন চাপ। চিকেন চাপ বাড়িতে বানানো খুবই সোজা, সেই রেসিপিটা আজকে করে দেখাচ্ছি। চিকেন চাপ করার জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের টুকরোগুলোতে ধুয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা পরিমাণে বেশি দিতে হবে আদা রসুনের থেকে। এবার দেব কাজু, মগজদানা আর পোস্ত বাটা। এবার ওই মিক্সির বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, তাহলে পেস্টটা নষ্ট হবে না। আর একটু জলও দেওয়া হলো। নুনটা আমরা পরিমাণ মতো দেব। জিরে গুঁড়ো, বিরিয়ানি মশলাটা জিরে গুঁড়ো ধনে গুঁড়োর থেকে পরিমাণে বেশি দিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলাপ জল, আর দিতে হবে কেওড়া জল, ছাতু। সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব চিকেনের সাথে। এবার কালারটা করার জন্য দেব একটু ফুড কালার, এটা না দিলেও চলবে। আর দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু মাখিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা অবধি ফ্রিজে রেখে দেব। এবার দিলাম সর্ষের তেল। ম্যারিনেট হয়ে গেছে, এবার এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি ঘন্টাখানেকের জন্য। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার ওই ম্যারিনেট করা চিকেনটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এটাতে আর কোনো মশলা দেওয়ার দরকার নাই, শুধু ম্যারিনেট করব আর তেল দিয়ে কড়াইয়ে এটাকে ভালো করে কষাবো। চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে চিকেনটার কালারও চেঞ্জ হয়ে যাবে, চিকেন দিয়ে তেল ছাড়তেও শুরু করবে। আর মাঝে মাঝে ঢাকা দেব, তাহলে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এই চিকেন চাপটা বাড়িতে করা খুব ইজি, শুধু ম্যারিনেট করতে হয়, কড়াইয়ে দিয়ে কষাতে হয় আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করতে হয়, বাস। আর কিছু করার দরকার হয় না। এই চিকেন চাপটার মধ্যে আমি জল দিচ্ছি না, কারণ আমি এটাকে একদম মাখা মাখা করব। যদি গ্রেভি করতে মন হয় তাহলে এটার মধ্যে সামান্য জল দেওয়া যেতে পারে। এবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। কড়াইটা অনেকটা বড় ছিল, আমার ঢাকার কোনো ছিল না, সেই জন্য এই বড় গামলাটাই কড়াইয়ের উপর দিয়ে দিয়েছি। এখানে চিকেন অনেকটা আছে, সেই জন্য বড় কড়াই করতে হয়েছে। খানিকক্ষণ ঢাকা দেওয়ার পর ঢাকাটা খুলে নেব। চিকেনটা অনেক ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করছে। চিকেন চাপটা প্রায় একদম হয়েই গেছে। এবার এটাকে একটু দেখে নিতে হবে নুনটা ঠিক আছে নাকি। এটার মধ্যে আরেকটু নুন দিলাম, বাস। আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এবার নুন দিয়ে ভালো করে চিকেনটা নাড়াচাড়া করে নেব। সাইড থেকে দেখতে পাচ্ছি তেল ছাড়তে লেগেছে। আমার চিকেন চাপ একদম কমপ্লিট। আমার এই ইজি চিকেন চাপ রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।